আরে এটা আবার কি? এটা তো মনে হচ্ছে অনেক পুরনো ম্যাপ। এটা আবার গুপ্তধনের ম্যাপ না তো? ঝড় উঠলেই গুপ্তধনের সন্ধান মিলবে। হ্যাঁ, মেঘ ছাড়াই ঝড়। তাহলে কি ম্যাপে যা লেখা আছে তা সত্যি হবে? গুপ্তধন পেলে আমরা কোটিপতি হয়ে যাব। চল তাড়াতাড়ি। প্ল্যান কাজ করেছে, চল। এতগুলো মাংস নে, খাওয়া শুরু কর। পচা ম্যাপ অনুযায়ী গুপ্তধন আশেপাশেই আছে, আরো সামনে যেতে হবে, চল।